প্রেম সর্বদাই তৃষ্ণাস্বরূপ, ইহা সর্বদাই তৃষার্ত প্রেমিককে অন্বেষণ করে। প্রেম এবং প্রেমিক এই দুই জিনিস পরস্পরকে রাত এবং দিনের মতোই অনুসরণ করে। যে মুহূর্তে তুমি তোমার উপর পতিত সকল বাধা বিপত্তি স্বীকার করে নেবে, তখন থেকেই গুপ্তদ্বার তোমার জন্য মুক্ত হয়ে যাবে। মনের যত গভীরে বাস করবে, ততই হৃদয়ের দর্পণ পরিষ্কার হতে থাকবে। জীবনের অর্ধেক কাল কেটে যায় অন্যকে মুগ্ধ করার প্রচেষ্টায়, আর বাকি অর্ধেক কাটে অন্যের দেওয়া দুচিন্তার ভারে। যথেষ্ট হয়েছে, এইরূপ কর্ম পরিত্যাগ করো। যা তোমাকে পরিশুদ্ধ করে সেটি সঠিক পথ। আপনা থেকে বিমুখ হও না, স্রষ্টা অবশ্যই তোমার সাথে রয়েছে। হাতুড়ে ডাক্তারে জীবন হারানোর আশঙ্কা, আর হাতুড়ে মোল্লায় ঈমান হারানোর আশঙ্কা থাকে। আমি জেনেছি যে প্রত্যেক নশ্বর সৃষ্টি মৃত্যুর স্বাদ আস্বাদন করবে, তবে এও জেনেছি যে কেবল গুটি কয়েকটি জীবনের আস্বাদ গ্রহণ করবে। নিজের প্রকৃত সংজ্ঞা জেনে নাও, সেটাই হলো অপরিহার্য। অর্ধেক নিঃশ্বাস সমক্ষুদ্র এ জীবনে ভালোবাসা বিনে অন্য কিছুই বপন করো না। ভালোবাসা সব কিছুকে জুড়ে রাখে, আর এই সব কিছু হলো ভালোবাসাই। নিজেকে বিনয়ী বানাও, তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় হতে পারবে। কখনো দুঃখী হও না, প্রভুই হতাশার মুহূর্তে আশা পাঠান। ভুলে যেও না, প্রবল বর্ষণ সবসময় অন্ধকার মেঘ থেকেই আসে। জীবনের বোঝাগুলা হাসি মুখে স্বাচ্ছন্দ্য এ বয়ে যাও, কারণ ধৈর্যই হলো একমাত্র চাবি যা দিয়ে কেবল তুমি এটা জয় করতে পারবে। ভালোবাসার বাড়িতে সঙ্গীত কখনো থামে না, এর দেয়ালগুলা থাকে সঙ্গীতের, আর মেঝেগুলা থাকে সদা নিত্যরত। যদি তুমি জীবনের গোপন রহস্য জানতে, তাহলে তুমিও ভালোবাসা ছাড়া অন্য কিছুকে সঙ্গী বানাতে না। হে প্রভু, আসলে তোমার আত্মা আমার আত্মা একই। তুমি আমার ভিতর আছো, আমি তোমার ভিতর আছি। আমরা দুজনই একে অন্যের ভিতর লুকিয়ে আছি। তুমি মহাসমুদ্রের কোনো একটি জলবিন্দু নয়, বরং জলবিন্দুর ভিতরে একটি মহাসমুদ্র। বাতিগুলো আলাদা হতে পারে, কিন্তু আলো একই। আলোকবর্তিকা, জীবন্তরী কিংবা সোপানের মতো হও, অন্যের হৃদয়ের উপশম হবার চেষ্টা করো। হৃদয়ের আঘাতগুলো এমনই স্থান যেখান দিয়ে তোমার মধ্যে আলো প্রবেশ করে। ভালোবাসার মাধ্যমে সকল ব্যথাও মহা ওষুধে পরিণত হয়। তুমি কি জানো না, তোমার মধ্যে যে আলো আছে তা দিয়েই সমগ্র বিশ্ব আলোকিত হয়। আমার মধ্যে যে সৌন্দর্য দেখতে পাও, তা প্রকৃতপক্ষে তোমারই প্রতিফলন। সম্মুখে উপস্থিতি ছাড়া কোনো প্রার্থনাই পরিপূর্ণ নয়।